হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে কীভাবে আপনি আপনার যদি কণ্ঠ না ভালো থাকে তাহলে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমরা তো কণ্ঠে ভালো না, কীভাবে আমরা অডিও গান গেয়ে আমরা মোবাইলে রেকর্ড করবো। সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। সে বিষয় হচ্ছে আপনারা যে যে কোনো গান গেয়ে যে আপনার মিউজিক দিবে আপনার এই সফটওয়্যারে, আপনি অনেক ভিডিও আপলোড করতে পারবেন। যারা ইউটিউবাররা, নতুন ইউটিউবার, তাদেরকে কামে আসবে এটাই। বেশি কথা না বলে আমরা এখন সোজা চলে যাই প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা যে সার্চ বক্সে লিখবেন, যে আপনারা সার্চ বক্সে লিখবেন ECH সার্চ দিবেন, দিয়ে দেখবেন সুজে একটি অ্যাপ্লিকেশন আছে। এই অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড আমার হয়ে যাচ্ছে। এখানে আপনার একটি কথা না বললে নয়, আমার চ্যানেলকে কোনো সাবস্ক্রাইব না করে থাকে কোনো সাবস্ক্রাইব করুন আর বেল বাটনকে বাজিয়ে দিন নতুন নতুন আপডেট পেতে। সোজা এখানে আমরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখানে আমরা সোজা চলে যাব এই অ্যাপ্লিকেশনের ভিতরে যাওয়ার পরে এখানে ধরে আপনারা এই দিয়ে দিবেন। দেখেন আমি এখন করতেছি। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। আমার কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব, অল বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করতে গেলে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। দেখেন আমি বাজাইতেছি। আমার এটাই চলতেছে, এবার আমার চলবে না। আমার তো এখন স্ক্রিন রেকর্ড আসছে, তাই এখন চলছে না। তাই আপনারা খুবই ইজিলিভাবে আপনারা দেখতে পাবেন। এই পর্যন্ত ছিল আজ আমাদের ভিডিও। ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।